স্বাগত সবাইকে আরও একটি নতুন ধামাকাদার ভিডিওতে। অনেকের এরকম সমস্যা হয়, ব্লুটুথ ওয়্যার হেডফোনের ওয়্যারও নষ্ট হয়ে যায়, স্পিকারও নষ্ট হয়ে যায়। আজকের খুব সাধারণভাবে দেখানোর চেষ্টা করব। চলুন তাহলে শুরু করা যাক। দেখুন, এর ওয়্যার বা তার একেবারেই নষ্ট হয়ে গেছে, টেপ মেরেও আর চলছে না। এটা তার চেঞ্জ করা আর স্পিকার চেঞ্জ করা খুব সহজভাবে দেখাবো। এই ধরনের জিনিসগুলো খোলার সময় কোনো এই ধরনের ছুরি বা টেস্টার ব্যবহার করবেন না। একটা ব্লেড নেবেন, নিয়ে খোলা যে জায়গা মাঝখান দিয়ে দাগ থাকে সেই দাগ ধরে সুন্দর করে হালকা হালকা করে একটু দাগ দিয়ে নেবেন। তারপরে হালকাভাবে ছুরির আগা বা স্ক্রুড্রাইভার খুব হালকাভাবে ব্যবহার করতে পারেন। আমার খোলা হয়ে গেছে। দেখুন, চার্জিং সকেটটা যদি নষ্ট হয়ে যায় তাহলে চেঞ্জ করব, ভালো থাকলে রেখে দেব। দেখে নিচ্ছি কেমন আছে, চার্জ ঠিকঠাক হচ্ছে। দেখুন, আমি পুরানো টেপ মারা তারগুলি দুদিক থেকেই কেটে বাদ দিয়ে দিচ্ছি। আর আমার কাছে পুরানো হেডফোনের ওয়্যার আছে, সেটাই ইউজ করে নেব। নিয়ে নিচ্ছি ওয়্যার। আচ্ছা, দেখুন কানেকশানটি একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দেখুন, এল প্লাস মাইনাস মানে লেফট সাইডের স্পিকারের দুটি তার, আর প্লাস মাইনাস মানে রাইট সাইডের স্পিকারের দুটি তার, প্লাস মাইনাস দুটি তার, এইভাবে কানেকশান করবেন। আচ্ছা, এবারে এখন এই ওয়্যারগুলো ভালো আছে কিনা দেখার জন্যে মাল্টিমিটারের বাজার রেঞ্জে দিয়ে দেখুন দুদিকের তারগুলো ধরলে বিপ দেবে বা নাম্বার শো করবে। চলুন এবার আমরা দ্বিতীয় স্পিকারের ওয়্যারটি চেক করে নিই। এইভাবে দু প্রান্ত ধরলে যদি বিপ করে তাহলে ঠিক আছে, আর যদি না করে তাহলে শর্ট আছে। আচ্ছা, আরেকটা কথা বলতে ভুলে গেছি, যেমনভাবে আমরা পুরানো ওয়্যার জোগাড় করলাম এমনভাবেই আমরা পুরানো স্পিকার জোগাড় করবো আর টেস্টিং করে নেব। টেস্টিং করা এক মাল্টিমিটারে দুটো সব স্পিকারের দু প্রান্তে ধরলে বিপ করে বা নাম্বার ওঠে কি দেখে নেবেন, দেখে নিয়ে তারপর লাগাবেন। দুদিকের তারগুলি ঠিক আছে। ওয়্যার ব্যবহার করছি তাই দুটো ওয়্যারই ভালো, যদি খারাপ হতো তাহলে আবার চেঞ্জ করতাম। দেখুন, আমরা ঝটাপট সোল্ডার করে নিয়েছি। এবার দ্বিতীয় স্পিকার থেকে ওয়্যারটি ঢুকিয়ে সোনা দিয়ে টেনে ভালো করে গিট মেরে নিচ্ছি, তারপর ওয়্যারিং করে দেব। আমরা ঝটপট সোল্ডারিংটা করে নিচ্ছি। দেখুন, আমাদের একটা ওয়্যার খুলে গেছে বোর্ড থেকে লেফট সাইডে, ওটা ঝালাই করে নিচ্ছি। হয়ে গেছে। দেখুন, আমরা ফিটিং করে নিয়েছি। ফিটিং করা দেখানোর কিছু নেই, সবাই পারবেন, সেই জন্য আর দেখাইয়ে সময় নষ্ট করলাম না। দেখুন, অন হয়ে গেছে। এবার আমরা এটা টেস্টিং করব। ফোনে ব্লুটুথ অন করে নিয়েছি। এইবার আমরা ব্লুটুথ স্পিকারের সাথে ফোনটিকে কানেক্ট করে নেব, তারপর আমরা যে কোনো একটা কিছু চালিয়ে টেস্টিং করব। হয়ে গেছে আমাদের ব্লুটুথ কানেক্টেড। এবার আমরা দেখব কেমন সাউন্ড আসছে। কেমন সাউন্ডটা হচ্ছে দেখে বলবো। এটা নর্মাল লোকাল স্পিকার লাগিয়েছি, ভালো স্পিকার লাগালে আরও সাউন্ড বাড়তো। দেখুন, সাউন্ড কম বেশি হচ্ছে তার একটাই কারণ, উপরের যে ফোনটিতে ক্যামেরা হচ্ছে তার মাইক্রোফোনে আমি ইয়ারফোনের স্পিকারটি ঠিকঠাকভাবে ধরতে পারছিলাম না, তাই আপ ডাউন হচ্ছে। সাউন্ডটা কেমন হচ্ছে বলবেন সবাই। খুব ভালো সাউন্ড আসছে, আমি শুনে দেখেছি, খুব সুন্দর সাউন্ড। থ্যাংক ইউ। এই ধরনের কাজ অনেক জায়গায় করতে চায় না, তাই নিজেই সেরে ফেলো। ভালো লাগলে সাপোর্ট করবেন। জয় হিন্দ।